আপনারা যদি এই ভিডিওতে 100K ভিউজ দেন তাহলে দেখা হচ্ছে ঢাকাতে। ফ্রাইড চিকেনে তো চিকেন থাকে তাই না, তো কর্নডগে কি মানে? আজকে আমি ট্রাই করতে যাচ্ছি হাইপ একটা খাবার। এই খাবারের হাইপটা রাজশাহীতে না থাকলেও এই খাবারটা আমি ঢাকাতে খুব পরিমাণে দেখছি, ফুড ব্লগাররা রিভিউ দেয়। তো রাত 2টার সময় যখন আমি নিউজ ফিড স্ক্রল করি আর খাবারগুলো আমার চোখের সামনে আসে, তখন আমার সাথে যেমনটা হয় আপনাদের সাথে হলে আপনারা ঠিকই রিয়েলাইজ করতে পারবেন যে কেমনটা লাগে। যাই হোক, আজকে আমি প্রথমবার মতো ট্রাই করতে যাচ্ছি কর্ন ডগ, তাও আবার রাজশাহীতে। আর এটা পাওয়া যাচ্ছে ওমর প্লাজাতে। ওমর প্লাজাতে আমার একটা ব্যাড এক্সপিরিয়েন্স সব সময়। তো আজকে যে কেমন হবে জানি না, তাও আবার ইউনিক একটা খাবার ট্রাই করতে যাচ্ছি, কর্ন ডগ, যেটা খুব রেয়ার রাজশাহীতে পাওয়া। আপনাদের জানা মতে রাজশাহীতে যদি আর কোথাও পাওয়া যায় তাহলে আপনারা একটু আমাকে কাইন্ডলি মেনশন করে দেবেন রেস্টুরেন্টটা, আমি ওখানে গিয়ে ভিডিও বানাবো। তো চলুন যাওয়া যাক ওমর প্লাজাতে এন্ড ট্রাই করা যাক কর্ন ডগ। তো বিষয় হয়েছে যে আমি থিম ওমর প্লাজার খাবারগুলো একটু অ্যাভয়েড করে চলি, কারণ এখানে আমি যতবার আসছি আমার এক্সপিরিয়েন্স ব্যাডই ছিল। বাট যখন আমি দেখলাম কর্ন ডগ ওমর প্লাজায় পাওয়া যাচ্ছে, তখন মনে করেন আমি একটু অবাক হলাম, যে কারণে আমি নিজে থেকে আসলাম ওমর প্লাজায়। ওমর প্লাজার এক্সপিরিয়েন্স আমার কাছে খারাপ থাকলেও আজকে দেখবো যে আমার এক্সপিরিয়েন্সটা কেমন হয়। আর এটা অ্যাভেলেবেল আছে থালি রেস্টুরেন্টে। আর কর্ন ডগের ফার্স্ট লুকের কথা যদি বলি, এটা মনে হচ্ছে যে পুষ্টিহীন কর্ন ডগ। ফার্স্ট যদি দেখায়, ও এই বিষয়টা ভালো লাগছে। ও যাই হোক, এটা হচ্ছে ওভার চিজ, মানে এটা বেশি চিজ আছে, যে কারণে এটার দাম হচ্ছে 130 টাকা। আর নর্মাল যেটা আছে ওটার দাম 100 টাকা। তো এখন আমি এটা টেস্ট করে দেখি। তো পরে ফার্স্টের অংশে দেখলাম যে চিজ ছিল, আর এই জায়গাতে মনে হচ্ছে যে সসেজ আছে আর চিজ। আমি অনেক এক্সপেকটেশন নিয়ে আসছিলাম এখানে, ভাবছিলাম যে চিজ দিলে একদম অনেক উপরে চলে যাবে, কারণ ওদের ভিডিও দেখলে যে মনে হতো। তবে এটা চিজ দিলেও এটা খুব পরিমাণে চিজ দেওয়া ছিল না। ফার্স্টে থেকে একটু চিজ ছিল, বাট অত বেশিও না। এটা বলেছিল তারা যে বেশি চিজ আছে, বাট এটাতে অত বেশি না। তাহলে যেটা নর্মাল ওইটাতে কতটুকু চিজ থাকবে বুঝলাম না। আমার কাছে চিজ খেতে অনেক বেশি ভালো লাগে, আর যাদের কাছে চিজ ভালো লাগে তাদের কাছে খাবারটা ভালো লাগবে। বাট আমি যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করছি, আমি বলতে পারতেছি না যে এটার টেস্ট আসলে কেমন। তো আমি আসলে কম্পারিজন করতে পারতেছি না কোথাও থেকে যে টেস্টটা কেমন। বাট এটার ভিতরে আসলে চিজ আছে, সসেজ আছে। তো আমার কাছে যদি বলি, আমার কাছে বেসিক লাগছে। আর এটা রাজশাহীতে অ্যাভেলেবলও না, থিম ওমর প্লাজাতেই পাওয়া যাচ্ছে। তো আমি যদি বলি, নর্মালি আমি থিম ওমর প্লাজার খাবারগুলো খেয়ে ডিসঅ্যাপয়েন্ট হয়ে গেছি। বাট এটার দাম একটু বেশি থাকার কারণ হইতে পারে রাজশাহীতে এটা রেয়ার, পাওয়া যায় না খুব বেশি, যে কারণে চাইলে ট্রাই করতে পারেন যাদের কাছে চিজ ভালো লাগে। এটা যদি একটু মোটা হতো আর আরো বেশি চিজ থাকতো তাহলে জিনিসটা আরো বেটার হতো। তো থালি অথরিটি যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন, আপনাদেরকে আমি বলতেছি, আপনারা এই কর্ন ডগটা চাইলে আর একটু মোটা করতে পারেন, আর একটু বড় করতে পারেন, আর চিজটা আরো বেশি পরিমাণে দিতে পারেন, তাহলে জিনিসটা আরো বেটার হবে। আর 130 টাকা না হয় এটা 100 টাকা হলে মানা যেত, কারণ এটাতে খুব বেশি চিজও দেওয়া ছিল না। তোর কাছে কেমন লাগছে? বক্সে বলতে এটা কিছুটা মিট বক্সের মতন লাগছে, যদি এটা বক্সের নাই আছে এইরকম। পুরো লেটটা খাইলে এরকম কিছু বুঝতে পারবে না, ভিতরে যখন নাকি এই সসেজটা আসবে তখন মনে হবে কি আচ্ছা ঠিক আছে একটা সসেজের স্বাদ পাচ্ছি। বাট কর্নডগ হিসাবে আমি ভাবছিলাম যে যেহেতু উমর প্লাজা আনছে, সেহেতু আমার একটা ভয় ছিল। বেস্ট এক্সপিরিয়েন্স বলবো তাও না, নতুন আইটেম হিসেবে ট্রাই করার মতন একবার হলেও ট্রাই করা যায়। বাট এটা আমি ওভাবে যে আহমরিটাই ভাল লাগছে তাও না। ওকে, আমি যদি বলি কর্ন ডগ এর কথা, আমার কাছে মোটামুটি লেগেছে, এভারেজ বলা যায়। আর যেহেতু আমি কর্ন ডগ এর আগে খাইনি, তো আমি ওইভাবেও বলতে পারছি না। বাট আপনারা যদি এই ভিডিওতে 100K ভিউজ দেন তাহলে দেখা হচ্ছে ঢাকাতে। আই মিন ঢাকাকে কর্ন ডগ ট্রাই করে আসবো। তো আপনারা 100K ভিউজ দেন, দেখা হচ্ছে ঢাকাতে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ গাইস, বাই।